আমি গাঁও গ্রামের পথে উদলা ফকির, আমি আজ বিবসন পড়ি জাল মাকড়ের। নমস্কার। আজকের কবিতা পাঠ করবার জন্য যে বইটি বেছে নিয়েছি সে বইটির নাম ক্রাচে ভর দিয়ে গান। ক্রাচে ভর দিয়ে গান, কবির নাম সৌমনা দাশগুপ্ত। বইটি প্রকাশ হয়েছে বাংলার 1430 সালে পৌষ মাসে। বইটির প্রকাশক পাখিরা। এখান থেকে কয়েকটি কবিতা পড়ব। এটি সম্ভবত এক ফর্মার বই। যদি সম্ভব হয়, যদি পরিস্থিতি অনুকূল হয়, তাহলে আমি সবকটা কবিতাই হয়তো পড়তে পারবো বলে বিশ্বাস। দেখা যাক। ছায়ার চাবুক। বোবাসর বেজে যায় হাড়ের বাঁশিতে, ঘুমের ভেতরে শুধু হাওয়া। সুর তোলে ছায়ার চাবুক, আগুন ওড়ায় জাদুকর, উড়ে যায় শ্বেত পারাবত। ধাঁধা আর মস্করা কালো কাপড়ের হাতছানি। এই ফকিরালি, এই মারফতি গান, কত বলি। এসো পাখি ডাক, এসো ভ্রমর কুজন, শুনশান বালুতটে উড়ে যায় মেঘ। আমার আর যাওয়াই হলো না। ঐন্দ্রজালিক। কুহক রঙের আলো, আমারও তো পাতার স্বভাব। খসে পড়ি, উড়ে যাই প্রশাখার বেদনা সঞ্জাত। ইরা ও পিঙ্গলা বেয়ে অবিরল ধ্বনি। মায়া কবুতর এসে হাত থেকে খুঁটে খায় দানা। ছলনার দিকে যাব, হাড়ের পাশায় দেব চাল। বৃষ্টির ভান শুধু, নতমুখ গাভীন ধূমিকা। নিজেকে বুঝি না আমি, শুধু বুঝি অশনি ডেকেছে। এ কলিজা বাজে পোড়া, তবু তাতে উঠছে রুমাল। কত যে ঝর্ণা নামে, লাল নীল প্রজাপতি ওড়ে। দর্শক কাসন থেকে ভেসে আসে কৌতুক হাসি। বলো হে গোসাই, মধুরাতে কেমনে ফসল রুই। কোন হাতে জল সামলাই। পুরনো চায়ের দাগ। শিশির কাগজে ঘষা চাঁদ, বৃষ্টি, নুন চাটা রাত। দুটো হরিণ তাকিয়েছিল কবে, সে কথা মনেই পড়ে না আর। মনে পড়ে পুরনো চায়ের দাগ, পেয়ালা পিরিচ। ভ্রমণে সাঁতারে। পদ্ম থেকে খসে যাচ্ছে দল, মাটি থেকে ধুয়ে যাচ্ছে আকরিক। হরিণের গন্ধ পেয়ে জেগে উঠছে বাঘ। হাড়ের ভেতর দিয়ে সরাত পিছলে গেল হাওয়া। পালক ছিঁড়তে ছিঁড়তে হাসিতে ভেঙে পড়ছে জলপিপি। মাঝরাতে উঠে বসি বিছানায়, নিজের মগজে ঢুকি হাড়ের পেরেক। পিয়ানোর রিড আর শিরা ও ধমনী বাজে ঝমঝম। শোরগোল লেগে যায় লোম ছাঁটা ভেড়াদের দলে।
উল্টানো ডুবোযান রোদ্দুর ঢুকে যায় আমার এ ঘরে। আমি কি ভ্রমণে যাব অথবা সাঁতারে? লাউড স্পিকার বাজে মাথার ভেতরে, হাড়ের মাচার পরে এক ফালি রোদ ঝুলে আছে। একলা দর্জি বসে রিফু করে তাকে। লাউড স্পিকার বাজে মাথার ভেতরে, হাড়ের মাচার পরে এক ফালি রোদ ঝুলে আছে। একলা দর্জি বসে রিফু করে তাকে। প্লাজমা কুটির। যেভাবে গল্প বলে ছুরি, লিখে রাখে প্লাজমা কুটির। ছেঁড়া পাতা জুড়ে শুধু শুকনো মরিচ, কথার অলিক ঝুলি, ইশারার ভাষা। কেমন সাজানো খাতা দেখো, একে একে অনুবাদ করি। বরফের, আগুনের, কুয়াশার ডায়েরির পাতা। ঘুম নয়, স্বপ্ন নয়, গাছ থেকে অবিরত চোখ ঝরে পড়ে। যেভাবে গল্প বলে ছুরি, লিখে রাখে প্লাজমা কুটির। এরপর ছেঁড়া পাতা জুড়ে শুধু শুকনো মরিচ, কথার অলিক ঝুলি, ইশারার ভাষা। বেশ, যেমন এইখানটা একদম শেষে, ঘুম নয়, স্বপ্ন নয়, গাছ থেকে অবিরত চোখ ঝরে পড়ে। হাওয়া মদ। আমার আব্রু ঘন বন, হাওয়া মোরগ ঘুরিয়ে নিয়েছে তার ছুরি। ঘরের ভেতর এক ঘরে, কাঠঠোকরার অবিরাম আঁচড়। অনন্ত সজারুর পিঠে এই চলা, ধুলোর বলের থেকে আসে সংকেত। বারুদের স্রোতে স্রোতে হাওয়া মদে ওড়ে বনাঞ্চল। ছুটে যাচ্ছে লাল তীব্র আলোর বল্লম। কবিতা পড়ছি সৌমনা দাশগুপ্তর কবিতা ক্রাচে ভর দিয়ে গান। ক্রাচে ভর দিয়ে গান থেকে কবিতা পড়ছি, সৌমনা দাশগুপ্ত। পরের কবিতা ছোট গল্প। রক্তলাল মেঘ এসে ঘাম মুছে দেয়, তারও কলিজা চুয়ে নামছে লোহিত। লবণের ইচ্ছে নিয়ে বেঁচে বর্তে থাকা জোনাকি উড়িয়ে দিয়ে চলে গেল হাওয়া। যে তারা ঘাপটি মেরে বৃষ্টির পেছনে, সে আমারই গলার স্বর, সে আমার বর্ণমালা ঈষৎ পাণ্ডুর। খালি গেলাসের কথা, কাচের ভঙ্গুরতা নিয়ে হেঁটে গেল ছোট গল্প। বালিশ আর চাদরের পাশে উদাসীন কাঁথা পড়ে আছে না পড়া বইয়ের পাতাগুলি। স্বপ্নের ভেতরে শুধু মাংস ঢুকে যায়, হাড়ের ভেতরে বসে আগুনের জিভ। কেউ যেন ছট টানে মর্ম বেহালায়। পরের কবিতা ব্যালেরিনা। এখন আমাকে আর কোথাও যেতে বলো না, দেখো গল্পের তলে তলে নদী হেঁটে যায়। নদীবেলা আমার আর ফুরোবে না সাঁই, কেবলই পাড় ভাঙে, ভাসে ছাই, পোড়া কাঠ ভাসে। বাসন্তী হাঁড়িতে একা গুমরায় প্রাণ, হাওয়া নেইকো ঘরে তবুও দুলছে প্রেত। শরীরের ছায়া খুলে টাঙিয়ে দিয়েছি এই ঘরে,
পাখি আর পাখালির দল, ঠুকরে খায় বীজ। নদী এক ব্যালেরিনা, আমিও নেচেছি তার লয়ে। ছবিটির পাশে বসে নিভাজ অব্যয়, হেঁটে যাই কুশের অঙ্কুরে। পাখির কাপাস, শিরায় শিরায় শুধু গনগনে রোদ বয়ে যায়। সমুদ্র শাঁখের গায়ে কান পেতে শুনি কবেকার প্লাবনের গাথা, লুফে নেই খসে পড়া তারা। গন্ধ দিয়ে স্পর্শ দিয়ে চিনি তাকে, অন্ধ জন্তু যেন এক। থলে ভরা ঝিঁঝি ডাক, আমিও ছুটেছি মাঠে মাঠে। আমার জানালায় এসে ডাক দেয় এক ঝাঁক জবা। বালিশে তোষকে আমি ভরে দিই পাখির কাপাস। পালকে পালকে ভরা ঘর, বৃষ্টির অঙ্কুরে ভরা ঘর। আমি দেখি খাটের সিথানে বসে জলের মিনার। বাউদিয়া, মনপাড়ানির ঘাটে ছাল উঠে গেছে। কিভাবে জলকে নামি বলে দাও সাঁই। প্রবজ্জার আলপথে বার্ন সিয়েনা চাপিয়ে দিচ্ছে তুলি। এখানে মেটাল লেচিংয়ের চিৎকার, এখানে বদ্রিলা পাখিটির হাহাকার। আগুনে পোড়া বাজ পাখির বিম্ব নিয়ে একা বসে আছে আয়না। সবই নৌটঙ্কি, শব্দজব্দ খেলা, আলটপকা অক্ষর। ছদ্ম পাখিরালয়, যতই তুমি খাঁচা সাজাও একদিন সবকটা দেওয়ালি ভরে যাবে নখের আঁচড়ে। ঝাঁপিয়ে পড়ছে শুধু ধুলোর সংসার, কান ভাঙা তোবড়ানো শীতল ভর্তা, আউশ ধানের গেরস্তিতে খুলে যাওয়া গল্প। সারাদিন সারা রাত ঘুরে মরে আউলা বাতাসে। ক্রাচে ভর দিয়ে গান, বইটির নাম যে কবিতার নাম দিয়ে ক্রাচে ভর দিয়ে গান। ক্রাচে ভর দিয়ে গান আসে, কথায় কথায় বৃষ্টি নামে। কীটনাশকের গন্ধে ভরে আছে ঘর। বসে থাকি ছিপ ফেলে হুইল গোটাই। নোঙর উঠিয়ে চলে যাচ্ছে জাহাজ, ছড়িয়ে ছেত্রে যাচ্ছে কমলা লেবু আকাশে ও জলে। দপদপ করে ওঠে ফুল, মেঘের রেশম পথে ফুটেছে অলিক। তামারং আকাশের গলিঘুঁজি চুঁয়ে নামছে জলের মতো কিছু। মাথার ভেতরে নড়ে চাঁদের শলাকা। একলা মানুষ ফাটে, ওরে তার তুলো চিৎকার। একা মেঘ ডেকে যায় গ্রহণের রাতে। সৌমনা দাশগুপ্তর কবিতা পড়লাম, কিভাবে ক্রাচে ভর দিয়ে গান আসে সে সম্পর্কে সামান্য একটু ধারণা হয়তো হলো। এই কবির কবিতা বিভিন্ন মাধ্যমে তিনি যখন অনলাইনে কবিতা পাঠ করছেন তখন শুনেছি। তো ইতস্তত পত্রপত্রিকায় ওনার কবিতাও পড়েছি। অপ্রত্যক্ষভাবে সামান্য কিছু পরিচয়ও আছে। আজকে এই বইটির মাধ্যমে কবির সঙ্গে পরিচিতি হয়তো সামান্য একটু বাড়ল। নমস্কার।